আমি আশা করব যে মাননীয় প্রধানমন্ত্রী যদি কৃষি খাতে বা কোনো খামার ভিজিট করেন তাহলে অবশ্যই আমি আশা করব আমার এখানে আপনার ইউটিউবের মাধ্যমে বা অনলাইনের মাধ্যমে দেখে সেই জন্য আমার এখানে আসে। আমার জীবনের সবচেয়ে বড় সফলতা ওটা আরো হবে। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে একেবারে নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে ভিডিওটি হচ্ছে হান্নান ভাইয়ের 450 পিস কালেকশন। শুধু আজকে আপনাদেরকে দেখাবো কি কি জাতের ছাগল ওনার কাছে কালেকশন উনি করছেন, বিস্তারিত দেখানোর চেষ্টা করবো। ভিডিও শুরুতেই হান্নান ভাইয়ের সাথে একটু কথা বলবো। তার আগে বলতে চাই, হান্নান ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানার খামারপাতুরি এলাকায় হান্নান ভাই এই ছাগলের খামারটি অবস্থিত। আর বেশি কথা বলাবো না, হান্নান ভাইয়ের সাথে সরাসরি কথা বলো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন তো? আছি, ভালো আছি। আজকে সর্বপ্রথম আমার দর্শকদের উদ্দেশ্যে বলেন যে কত পিস কালেকশন আপনার? আমার দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আল্লাহর রহমতে বর্তমানে আমার মানে মাল ছেড়ে দেওয়ার মতো, মানে বিক্রি করার মতো 450 পিস মাল। 450 পিস? আর আরো মাল তো আছে রানিং গুলা আমি সেল করি না। আচ্ছা, রানিং গুলা সুস্থ সবল করে সম্পূর্ণ ট্রিটমেন্ট করে মিনিমাম 2-2.5 মাস 1.5 মাস 3 মাস পরে বিক্রি করি। ঠিক আছে, তার আগে সেল করি না। আর আল্লাহর রহমতে আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারি যে অল বাংলাদেশের মধ্যে আমি যে কালেকশন করি এটা উপর আল্লাহ আমাকে করায়, এটা আমার অহংকার না, উপর আল্লাহ আমাকে করাই, তবে আমার প্রচুর চেষ্টাই। আচ্ছা, ঠিক আছে। এবং এটা আমি যত জীবন বেঁচে থাকবো আশা রাখি আমার এটা থাকবে, কারণ আমার সবসময় আমি একটা হিসাব নিকাশ করে চলি যে আমার ভিতরে আমার সততা রাখতে হবে। আমি মানুষকে ঠকাতে চাই না, আমি কাউকে ঠকানোর ইচ্ছা নাই। আমার ইচ্ছা হলো আমার যেমন হয়েছে আরো 10 জন বা দেশের প্রত্যেকটা মানুষের যারা এই উদ্যোগ নিবে তাদের জন্য এরকম কিছু হয়, আমি এটা আশা করি। ঠিক আছে, কারণ আমার দ্বারাই যদি আরো 10-এর উপকার হয় এটা আমার জন্য অনেক মহৎ কাজ। আর বিষয় হলো আল্লাহর রহমতে আমরা যে কাজগুলা করি এগুলো অনেক পরিশ্রমী, তবে নিজেকে অনেক ধৈর্য ধরতে হবে। আপনি খামার শুরু করেই মানে হিসাব গুনছেন যে লাভের হিসাব, তাহলে কিন্তু হবে না। আমরা এই খামার শুরু করা প্রথম অবস্থায় প্রচুর ডোনেশন দিয়েছি, তারপর আল্লাহ আমাদেরকে টিকেছে। ইনশাআল্লাহ আজীবন টিকবো, আজীবন ভালো থাকবো, এটা আশা রাখি। সবার কাছে দোয়া চাই, সবাই যেন আমার জন্য দোয়া করে, আমি যেন সবাইকে ঠিকঠাক মতো ভালোভাবে সবাইকে ভালো জিনিস এবং আমার কথা কাজে যেন মিল রাখতে পারি, এটাই আশা ভাই, এটাই আশা। আর দর্শকদের উদ্দেশ্যে আরেকটা কথা বলতে চাই যে আপনারা আর 10 জায়গায় যাচাই করবেন, যাচাই করে তারপর আমার এখানে আসবেন, আসে 10টা দেখে একটা কিনবেন, কিন্তু সরজমিনে আসে। কেউ এই যে মোবাইল ফোনে এবং কেউ ইউটিউবে শুধু ভিডিও দেখে যে ফোনে অনলাইনে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন ভাইয়া, এটা আমি বারবার পুরাপুরি বলে আসছি। এবং কেউ আমাকে ভিডিও কলে দেখতে চাবেন বা ভিডিও চাবেন, আমি দিতে পারবো না। আমার মন ভালো, আমার ভিতরে চিটারি বাটপারে নাই, যার কারণে আমি এই কথা বলি। আমার ভিতরে চিটারি বাটপারে থাকলে একটা কানা ছাগল আমি ভিডিও করে দিতাম, বুঝতে পারতো না। কানা ছাগল, একটা অন্ধ ছাগল, ছাগলের দাম আছে 20,000, 50,000 কব 45,000 বিক্রি হয়ে যাবে। ঠিক আছে, কিন্তু আমরা এটা করি না। আপনি আসবেন 10টা দেখবেন, একটা নেবেন, এটা আমাকেও দোষারোপ করবেন না, আপনাকে আমি দোষারোপ, সবার জন্য ভালো, খারাপ না। তো এই জন্য আমাকে কেউ ভিডিও চাইবেন না, চাই আমাকে অযথাই লজ্জা দিবেন না। আর দ্বিতীয় কথা, আমার এখানে সবাই আসবেন, আল্লাহ যদি বাঁচা রাখে সবাই এক পাক করে আসে দেখে যাবেন, অগত্য আজকে দেখবেন 2 দিন পরে করবেন, এটা আমার আশা।
তো এটাই আমার কথা, আর অন্য কোনো কিছু না। ধরা টরা কেউ খায়েন না, দেখে শুনে করেন, অল্প পরিসরে। প্রথম অবস্থায় ক্রসবিট দিয়ে করেন, তারপরে ভালো অরিজিনাল দিয়ে করেন। ক্রসবিট 10টা একটা পাঠা, অথবা ক্রসবিট 2টা ছাগল। এখন বর্তমানে মানুষ বলে আমার দেশে অভাব, আমার দেশে এই সংকট এই সংকট। আমি বলি আমার দেশে বর্তমানে যা আছে বিশ্বের বহু দেশে তা নাই। আমার দেশ অরিজিনালি সোনার বাংলাদেশ, এটা প্রমাণ আমার বাংলাদেশের মাটিতে। আমার মাটিতে যেটা করি আমরা সেটাই সফল হই। আমরা দুম্বাকে করে অনেক ভয় করতেছিলাম, এখন বর্তমানে আমি দেখছি যে দুম্বা যত জায়গায় দিয়েছি প্রত্যেকটা জায়গায় সফল, প্রত্যেকটা জায়গায় বাচ্চা হয়েছে, এবং প্রত্যেকটা জায়গায় বাইরের রাষ্ট্রে যেমন নিয়ে আসি তার সাথে রিডবল চেহারা, রিডবল সব দিক দিয়ে আবহাওয়ার সাথে শুট করে। মানে আপনি গরু ছাগলের তাও অসুখ হয়, দুম্বার কোনো অসুখ হয় না। এই হলো হিসাব, ধৈর্য ধরে করতে হবে, তাহলে সফলতা আসবে ইনশাআল্লাহ। আচ্ছা, গতকালকে একটা প্রতিবেদন ছিল চ্যানেলে, 2-3 দিন হলো দেখতেছি, মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু ছাগল পালন করা শুরু করছে। হ্যাঁ, যাক, ছাগল পালন লাভজনক, তবে বুঝে শুনে করতে হবে। হানান ভাই একটা কথা বলছে, আপনি এসে 10টা দেখে আপনি নিজ পছন্দ মতো একটা ছাগল নিয়ে যান, সমস্যা নেই। আর যদি ছাগল নাও কিনতে পারেন তাদের খাবারটা ভিজিট করে যান, সমস্যা নেই। তো আজকে কি প্রথমে কি দেখাবো ভাই? আজকে প্রথমে আমরা তো সবই দেখাবো এবং বিভিন্ন জাত দেখাবো। জি, বিভিন্ন জাত। জাস্ট আজকে শো দেখানো হবে হয়তো। আর আরেকটা কথা, আপনি যেহেতু আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কথা বললেন, সে আমাদের শ্রদ্ধেয় আম্মাজান হিসাবে, মা হিসাবে, মায়ের সমতুল্য আর কি। হ্যাঁ, আমি একটা আশা করব যে আমার এই খামারে অনেক ছোট লেভেল থেকে অনেক উচ্চ লেভেলের বহু শ্রেণীর লোকজন আমার এখানে ওঠা বসা করে আসে আল্লাহর রহমতে। আমি আশা করব যে মাননীয় প্রধানমন্ত্রী যদি কৃষি খাদে বা কোনো খামার ভিজিট করেন, তাহলে অবশ্যই আমি আশা করব আমার এখানে আপনার ইউটিউবের মাধ্যমে বা অনলাইনের মাধ্যমে দেখে সেই জন্য আমার এখানে আসে। আমার জীবনের সবচেয়ে বড় সফলতা ওটা আরো হবে। কথা অনেক বেশি হয়ে গেছে, আমরা কথা বেশি বলে ফেলছি। তো আজকে হানান ভাই কি কি কালেকশন আছে জাস্ট একটানা ভিডিও দেখাবো, ভিডিও লং হয়ে গেলে ধীরে ধীরে দেখতে থাকবেন, এতটুকু বলবো। তার জন্য কথা হচ্ছে না, আজকের এই ভিডিওটি ইনশাআল্লাহ চলেন দেখানো হবে। ঠিক আছে। এই যে কোয়ালিটি সব এগুলো মোটামুটি, এগুলো হাই কোয়ালিটি, এগুলো হাইটে ভালো, লম্বায় ভালো, দাঁতেও কিন্তু এগুলো কম। হ্যাঁ, দাঁতেও কম। এই যে দেখেন, এক কথায় দেখে শুনে নিবে। জি, যে নিবে, যেনারা নিবেন আপনারা আসবেন, 10টা দেখে একটা নিবেন, আর 10 জায়গায় যাচাই করে আমার এখানে তারপরে আসবেন। কোনো হিসাব নাই, ওদের চেয়েতে দামে পড়তাই দিব, জিনিসও ভালো দেব, এটা আমার হচ্ছে হিসাব। আচ্ছা, দেখেন আরো দেখেন, যে অনেক বড় ভিডিও হয়ে গেছে ব্যান্ডের। জি, এই যে ব্যান্ড দেখেন, ব্যান্ড কাকে বলে, এই যে সুন্দর ব্যান্ড, খুব বড়, হাই কোয়ালিটি। গাবিন থাকলে বলে দিন ভাই, গাবিন যেগুলো আছে প্রায় মালি প্রেগনেন্ট আছে, এবং প্রায় মালি প্রেগনেন্ট নাই, ঠিক আছে। আসে দেখে শুনে যেটা শিওর হবে বলে দেবো, যেটা শিওর হবে না বলে দেবো ভাই এটা শিওর হবে না। আচ্ছা, ভবিষ্যতে তোতাপুরি যে কালেকশনটা, তোতাপুরি আগে দেখাইনি, প্রত্যেকটার ব্যান্ড ভালো। হ্যাঁ, প্রত্যেকটার ব্যান্ড ভালো। জাস্ট এই প্রতিবেদন হবে, তবে এখন না, আরো কিছুদিন গেলে সুন্দরভাবে প্রতিবেদন করে আপনাদেরকে দেখে দিব। আজকে ছাগলগুলো শুধু দেখাবো। এই যে এগুলো সব ভালো কোয়ালিটি, প্রত্যেকটা বয়সে কম। হ্যাঁ, প্রচুর কালেকশন, দেরি করতে পারবো না। আচ্ছা, এই যে এগুলো সব হাইটে ভালো না ভাই? জি জি, আচ্ছা, হাইটে ভালো, কালার ভালো, সুন্দর। জি, মুখের ব্যান্ডও ভালো আছে প্রত্যেকটা। দেখেন এই যে ব্যান্ড দেখেন, চোখাম ব্যান্ড, একদম চোখাম ব্যান্ড। কোনোটা গাভীর আছে, কোনোটা গাভীর নাই, আবার দাঁতে কমে, যে 4 দাঁতের ছাগল। হ্যাঁ, দেখা যাচ্ছে 4 দাঁতের ছাগল, কালারিং সব সুন্দর। দেখেন কালারিং সুন্দর, কালারিং দেখছেন, খুবই সুন্দর কোয়ালিটি। এই যে সুন্দর, এটাও ভালো। প্রত্যেকটা কালেকশনই কিন্তু এবার ভালো, প্রচুর পরিমাণে কালেকশন, আসলে এভাবে দেখানো যাচ্ছে না। আচ্ছা, এই যে এই একটা পাশে আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন। এই যে ভাই, যেগুলো গাবিন আছে, একবার টলটলে গাবিন একটু বলে দিবেন। টলটলে গাবিন আছে, এই যে চলেন আরো কিছু আছে দেখাই। এই যে একটা তোতাপুরি, খুব বড়, হাই। এগুলো কি জাতের তোতাপুরি ভাই? একটা বেলসা তোতা, একদম বেলসা তোতা বলে, খুব বড়। আচ্ছা, এগুলো বড় সরো, অনেক বড়, 37-38 উচ্চতায়, 37-38 উচ্চতায় হবে। কিন্তু মানুষ মুখে বলবে 38-40, কিন্তু মাপতে গেলে অনেক কিছু। এটা প্রমাণ করে নেবেন আপনারা আমার এখানে, প্রমাণ করে নেবেন ওনার কাছ থেকে। এই যে এটা ছোট সাইজ, জি, ব্যান্ড ভালো, সুন্দর ব্যান্ড ভালো, দুধের বান ভালো। জি জি, সুন্দর। বুঝতে পারছি, এই পাশে একটা আছে, দেখে প্রত্যেকটার ব্যান্ড ভালো। হ্যাঁ, অনেক সুন্দর, যেটা মন চায় সেটা আপনারা এসে নিয়ে যেতে পারেন। হ্যাঁ, সবই কোয়ালিটি ভালো আছে। এই যে এগুলো মিয়াতি তোতা বলে না ভাই? জি, এগুলো মিয়াতি তোতা বলে। এই যে ওর বান সবকিছু ঠিক আছে। এই যে একটা
এটা হরিয়ানা ছাগল। জি হরিয়ানা ছাগল আছে। হরিয়ানা ওই পাশে আছে, এখানে কেমনে ওটা ছাড়া পড়ছে তাই। ভাই এখান থেকে কম বয়স 2 দাঁত 4 দাঁত তো আছে না? হ্যাঁ এর ভিতরেই যা দেখাচ্ছে এর ভিতরেই 2 দাঁত 4 দাঁত আছে, 6 দাঁত 8 দাঁত আছে। 6 দাঁত 8 দাঁত সব রকমই আছে। কিন্তু 8 দাঁত হলেই যে বুড়া তা না। 8 দাঁত হয়ে যদি দাঁত ক্ষয় হয়ে যায়, দাঁত কেটে যায়, সেই ক্ষেত্রে বুড়া। 8 দাঁত চকচকা থাকলে বুঝতে হবে এটা নতুন, 2 বার বাচ্চা দিছে সর্বোচ্চ, এটা ভাবতে হবে। দাঁত ঝাঁঝরা হয়ে যায় ওগুলো বুড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখেন ছাগলটা কত সুন্দর, অনেক সুন্দর ছাগল। কালার যেমন তেমন সুন্দর, তেমন ব্যান্ড সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালার ভালো, ব্যান্ড ভালো। আচ্ছা সামনে আসেন ভাই, এগুলো দেখাই। এক কথা আমার এখানে যে কালেকশন আছে ভাই আল্লাহর রহমতে, জি অল বাংলা চ্যালেঞ্জ। যদি আমার এরকম আমার মতো কালেকশন যদি কেউ 0.5% দেখাই, তাহলে বুঝবো যে না আমি মানে অনেক পিছনে আছে আর কি। আচ্ছা ভাই এটা কি জিবলা? ওটা জিবলা। জি জিবলা। আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা আরেকটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, এই যে এই পুকুরে বড় বড় মাছ চাষ হচ্ছে। আগামী বছর হয়তো আমরা অবশ্যই চেষ্টা করব যে আমরা লটারির মাধ্যমে বা টিকিট সিস্টেমের মাধ্যমে টিকিট সিস্টেম করে দেব। অনেক সুন্দর ছাগলটা। এই যে অনেক সুন্দর, এটা ব্যান্ড দেখেন, অনেক সুন্দর, খুবই সুন্দর ব্যান্ড। হ্যাঁ এই যে ব্যান্ড দেখেন, প্রত্যেকটা ব্যান্ড। 2টা বাচ্চা ছিল, একটা বাচ্চা ছেলে হয়ে গেছে আর একটা বাচ্চা আছে, এটা পাঠা বাচ্চা। পাঠা বাচ্চা আছে 4 মাস বয়স। 4 মাস বয়স ওর মা এটা। জি জি এগুলো আপনারা নিতে পারেন, সব দেখে নেবেন। আচ্ছা পাঠা, এই যে পাঠা, পাঠা বাচ্চা সাইজ পাঠা, বাচ্চা সাইজ পাঠা অনেক সুন্দর। এই যে দাঁতও কম, কেবল 2 দাঁত, কেবল 2 দাঁত। এই দেখেন। আচ্ছা আচ্ছা দাঁত এখন সমানই হয়নি, সমানই হয়নি, দাঁত 2 দাঁত এখনো সম্পূর্ণ হয়নি। তো দেখাই এই যে কত সুন্দর, সুন্দর ব্যান্ড কালেকশন। মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন, খুবই ভালো লাগছে। প্রত্যেকটার ব্যান্ড ভালো। এগুলো দাঁতে কয়টা চলে ভাই? এগুলো ওটা 4 দাঁত যে 6 দাঁত। 4 দাঁত 6 দাঁত। এইটা বাচ্চা বিটল বাচ্চা, বিটল বাচ্চা, পাঠার বাচ্চা। হ্যাঁ কালারটা কিন্তু আনকমন কালার, অনেক সুন্দর, আনকমন কালার। এই কালারে কালো হয় কিন্তু আনকমন কালার। এটা একটা তোতা পাঠার বাচ্চা, এটাও তোতা পাঠার বাচ্চা। এগুলো বয়স কেমন যাচ্ছে ভাই? ওটা একটা 4.5 মাস, 4.5 মাস পূর্ণ হয়নি, 5 মাস পূর্ণ হয়নি। এটা গুজরি একটা বাচ্চা, গুজরি বাচ্চা, পাঠা বাচ্চা, পাঠার বাচ্চা। হ্যাঁ এই দেখেন সবচেয়ে এটাও একটা খুব ভালো জিনিস। আচ্ছা দেখেন পাঠাটা দেখেন, মাশাআল্লাহ মুখ তো সুন্দর। হ্যাঁ এই পাশে আসেন ভাইজান, একটু এই পাশে আসেন, দেখেন জিনিসটা। হ্যাঁ ভাই এটা কেমন, কয় দাঁত চলছে ভাই? এটা 4 দাঁত যে 6 দাঁত নতুন। আচ্ছা আচ্ছা এই পাঠা তো আসলে ডিজাইনই তো অন্যরকম ভাই, অনেক অনেক বিগ সাইজ। হ্যাঁ হ্যাঁ অনেক বিগ সাইজ, বুঝতে পারছি। এইটা ডিজাইনই আলাদা ভাই, আপনারা না দেখলে আসলে বুঝতে পারবেন না ডিজাইন। আসলে এরকম পাঠা আমি কখনো দেখিনি, বিশ্বাস করেন আমি কখনো এতদিন ধরে কাজ করি কিন্তু এরকম পাঠা দেখিনি। হাইট কত যাবে আনন্দ ভাই? হাইট এটা 42 আছে বর্তমানে। 42 ইঞ্চি? জি জি জি। এটা কি জাত বলা যায়? এটাও বেলসা তোতাই। তোতাই, কিন্তু এটাকে কেউ স্বামীগড়ের ভিতরেও ধরা চলে, কিন্তু বেলসা তোতাই ধরা চলবে। আবার কেউ নেপালি তোতাও বলে, বুঝছেন? তবে এটা ফার্স্ট ক্লাস আর কি, ফার্স্ট ক্লাস। এরপর কোনো ব্র্যান্ডের মাল হতে পারে না। আমি যে ফিতাটা নিয়ে আসলে আমি আপনাদের মেরে দেব, গলার ধরটা দেখে বুঝতে পারছেন, ধরটা, দেহটা, উচ্চতা, কালার, সুন্দর সব দিক দেয়। আমি মেপে দেখা দিতাম আপনাদের। আচ্ছা কয় দাঁত যাচ্ছে ভাই পাঠা? এটা 4 দাঁত যে কেবল 6 দাঁত চলছে। মুখ তো মাশাআল্লাহ, মুখ অনেক বড়। আচ্ছা আসেন, আচ্ছা আরো কিছু আসে দেখাচ্ছি আপনাদের, দেখাই। এই দেখেন অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। তোতা ভাই সব? এটাও তোতা, সব তোতা। এটা তোতা বুঝে তো। এই যে ওই পাশে দেন আপনি, এটা জিবলা তোতা। এটা জিবলা তোতা, জিবলা তোতা পাঠা। এটা দাঁতে কয়টা চলে এগুলো? এটা 6 দাঁত যে 8 দাঁত চলছে নতুন। বডি এরকম, বডি এরকম অন্যরকম বডি। আচ্ছা আসেন এই যে পাঠা, এটা উচ্চতা কত যাবে ভাই? এটা 42 আপ, 42 ইঞ্চি আপই আছে। জি 42 আপ আছে। আচ্ছা এগুলো 6 দাঁত 8 দাঁত। অনেকে বলে 43 44 45 ইঞ্চি উচ্চতা, এগুলো কিন্তু ভুয়া। 42 আপ হতে পারে কোন রকম। 42 মানে কি হিসাব করছেন আপনি? এই পায়ের খুঁড়ে থেকে এই যে কাঠি পর্যন্ত ফিতা দিয়ে মাপতে হবে 42 ইঞ্চি। মুখের কথা না। কালকে একজন আমাকে ফোন করে বলছে ভাই 44 ইঞ্চি পাঠা। আমি বললাম এগুলা ভুয়া কথা, আমাকে বললেন না। আমি এর ভিতরে জন্ম, প্রাইমারি জীবন থেকে আমরা এর সাথে জড়িত। আমাদের আল্লাহ মাশাআল্লাহ আমাদের মানে এত অভিজ্ঞতা হয়েছে যা বলার মতো না। এটা অনেক কষ্টের বিনিময়ে আমরা করে নিছি ভাইজান। এটা আমরা যে সুখে বসে থেকে খায়া করছি তা না, অনেক কষ্ট, অনেক শ্রম দিতে হয়, যার কারণে আল্লাহ দিছে। আপনিও শ্রম দেন, কষ্ট করেন, আপনিও ধৈর্য ধরেন, আপনারও হবে ইনশাআল্লাহ। জি জি বুঝতে পারছি। জি এই যে আরেকটা তোতাপুরি পাঠা দেখেন, যে এটা মেয়তি তোতা ভাইজান, মেয়তি তোতা এটা। হ্যাঁ এই দেখেন গারলের পাল, এই দেখেন গারলের পাল, এই যে খাচ্ছে ঘাস, ওই পাশে গারল আছে, ঘাস খাচ্ছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। গারল মোটামুটি আপনার এখানে আজকে 30 প্লাস কালেকশনের পাশে আছে। হ্যাঁ আচ্ছা এই যে একটা বড় পাঠা, অনেক সুন্দর। আচ্ছা এটা হাইট যাবে কত ভাই?
এটা 41 জি। ওর তো লম্বাই বেশি। হ্যাঁ লম্বাই বেশি। এগুলো মোটামুটি 6-7 দাঁত। দুম্বা আছে কিছু? দুম্বা আছে, দুম্বা বাচ্চা টাচ্চা হয়েছে, ওগুলো আলাদা সাইড করে রাখছি তো, এগুলো আলাদা সাইড করে রাখা। খুব সুন্দর সব জি, বাচ্চা সাইজ দুম্বা সব। দুম্বা এই যে বিভিন্ন রকম দুম্বা আছে। এই দেখেন অনেক সুন্দর পাঠা, দেখছেন কি সুন্দর পাঠা দুম্বার। দুম্বা সুন্দর পাঠা, একদম ফ্রেশ সাদা দুধের মতো। আচ্ছা সব সুন্দর। এই যে অনেক সুন্দর। এই শুয়ে আছে, ওটাও দুম্বা। এটা দুম্বা না? হ্যাঁ ওটাও দুম্বা। হ্যাঁ পাঠা না ভাই? জি জি। আচ্ছা এটা পাঠা। এই যে দেখেন দুম্বা, এই যে অনেক সুন্দর, সবই দুম্বা, পাঠা বাচ্চা। এই যে দুম্বা, এগুলো সুন্দর। এটা পাঠার বাচ্চা। জি জি। ওই দেখেন গারল ভেড়া, কাশ্মীরি গারল। কাশ্মীরি গারল। আর পিছন সাইডটা দেখেন ভাইজান, পিছন না দেখালে বুঝতে পারবে না। পিছন সাইডটা দেখেন, এই যে লেজ দেখেন, পিছন সাইডে লেজটা দেখেন, লেজ বড় কোয়ালিটি। ওকে ভাই এটা কয় দাঁত চলতেছে? এটা 4 দাঁত যে 6 দাঁত ভাইজান। হাইট ওজন কেমন যাবে এখন? এটা লাইভ ওয়েট বর্তমানে 55-60 কিলো আছে। 55-60 তবে এটা 100 কিলো পার হবে লাইভ ওয়েট। 100 কিলো পার হয়ে যাবে যত্ন দিলে। জি। এটাও দুম্বা। এটাও দুম্বা। দুম্বা। এটা পাঠার বাচ্চা, 2 দাঁতের পাঠার বাচ্চা তোতা। মাশাআল্লাহ, মুক্ত মাশাআল্লাহ। হ্যাঁ অনেক সুন্দর। 2 দাঁতের পাঠা বাচ্চা। এগুলো লাগলে আপনি নিতে পারবেন, সরাসরি আসতে হবে। প্রতিবেদন আকারে আপনাদেরকে হয়তো দিয়ে দেবো, কিছুদিন সময় লাগবে। তবে জাস্ট আজকে কালেকশন যেহেতু প্রচুর, জাস্ট আপনাদেরকে একটু ধারণা দেওয়া হচ্ছে যে খামারটা স্যাম্পল হিসেবে দেখানো হচ্ছে আর কি। জি। এটা বারবারি পাঠা। বারবারি পাঠা। হ্যাঁ দেখছেন ওর বডিটা, সিনাটা দেখেন। বুঝতে পারছি। এগুলো কেমন দাঁত যায় ভাই? এটা 6 দাঁত। 6 দাঁত চলছে। গাটুম অনেক সুন্দর। আচ্ছা এটা সামিগট না? এই যে মুখ দেখেন, মাশাআল্লাহ খুব ভালো। এগুলো মানে 6-8 দাঁত। এটা প্লেন জবনা, প্লেন জবনা পারি। আচ্ছা এগুলো দাঁতে কি বেশি না কম? দাঁতে কম, 4 দাঁত। 4 দাঁত জবনা পারি প্লেন এটা। হ্যাঁ এটা সোজাত। আচ্ছা সোজাতের পাঠা যদি লাগে নিতে পারেন। পাঠা আছে, ছাগি আছে। হ্যাঁ ভরপুর প্রেগনেন্ট ছাগি আছে সোজাত। হ্যাঁ সোজাতের পাঠা পাটিও আছে, এক্সট্রা ভাবে নিতে পারেন অথবা জোড়া নিতে পারেন। আচ্ছা দাঁতে কয়টা চলে ভাই এগুলো? এটা 4 দাঁত যে 6 দাঁত চলছে। ওটা 4 দাঁত 6 দাঁত চলছে। হ্যাঁ এটা পাথিরাজ। আচ্ছা পাথিরাজ চামড়া টামড়া সহকারে গোলাপি দেখেন। হ্যাঁ মাটি ভরে ময়লা হয়ে আছে উপরে। জি এগুলো আপনি নিতে পারেন। এগুলো পাঠি আছে আপনাদের? মেয়ে আছে? জি আছে মেয়ে আছে। আচ্ছা এটা কিন্তু মেয়ে আছে, আপনি নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা এটা যমুনা পারি হামচা। আচ্ছা বুঝতে পারছি। খুব সুন্দর দেখছেন। আর সামনে সিনার বডি দেখেন, সিনার বডি। হ্যাঁ এটা গোলাপির মতো কিছুটা দেখতে। হ্যাঁ এগুলো কেমন দাঁত চলে ভাই? এটা 4 দাঁত যে 6 দাঁত নতুন। এগুলো মানে মোটা এরকমই সব। হ্যাঁ এগুলো বহুদিন টিকসই ভাই। এগুলা মোটামুটি একটা পাঠা 8 থেকে 10 বছর বীজ দেয়। আচ্ছা মানুষ যে বলে চ্যাংরা পাঠা 2 দাঁত 1 দাঁত, চ্যাংরা পাঠা 2 দাঁত 1 দাঁত ভরই সহ্য করতে পারবে না, বেশি বীজও দিতে পারবে না। ঠিক আছে, বুঝতে পারছি। একটা জিনিস হিসাব করতে হবে যে প্রাণী বলতেই উপযুক্ত বয়স না হলে ওর যদি বীজ নেন তাহলে মনে করেন অ্যাকুরেট ওরকম ফলন আসবে না। প্রাণী বলতেই এখন মানুষ হোক, জীব জানোয়ার হোক, যেটাই হোক, উপযুক্ত বয়স অবস্থায় যে বীজ দিবে সেই বীজটা হবে কার্যকরী। এটা হিসাব করতে হবে। আচ্ছা এই যে দেখেন, এটা কি জাত ভাই? এটাও যমুনা পারি। এটাও তোতামুখী যমুনা পারি। আচ্ছা এটাও যমুনা পারি। এগুলো মোটামুটি 6 দাঁত 4 দাঁত 6 দাঁত। আচ্ছা এই যে এটা তোতা পাঠা। এটা। হ্যাঁ আচ্ছা এগুলো এটা হরিয়ানা। এই যে এবার হরিয়ানা কালেকশন দেখেন। হরিয়ানা কালেকশন এই পাশে আসেন একটু, আর বডিটা দেখেন সামনে। মাশাআল্লাহ হরিয়ানা এটা স্ক্রুপ তো ভাই যাইতে পারে। যে বডি দেখেন, বডি এদিকে মেপে হলে দেখাতে পারতাম। খুব ভালো বডি। এগুলো কেমন দাঁত চলে ভাই? ওটা 6 দাঁত যে নতুন 8 দাঁত। এটা 6 দাঁত চলছে। এটা 6 দাঁত। জি এটা বিগট সাইজ। হ্যাঁ হাইট কত যাবে হানান ভাই? এটা 41 পার বর্তমানে। 41 পার? জি আচ্ছা বর্তমানে 41 ইঞ্চি পার আছে। আর দাঁতে ভাই 8 দাঁত? দাঁতে 6 দাঁত। এটা 6 দাঁত। দুই সাইডে 2টা দাঁত উঠতে বাকি এখনো। দেখেন ভাই। হ্যাঁ আপনি ওই পাশে যান, আপনি ওপার যান। আমরা দেখাচ্ছি যেহেতু। বাবা রাগ নেই থাক এরকম ধরনের পাঠা আছে। হরিয়ানা পাঠা স্কয়ার অল স্কয়ার। কোন সাইডটা কমতে আছে কোন তো? আর রূপের কোন সাইডে কম আছে কোন আমাকে? এই যে হরিয়ানা যে কালেকশন, প্রচুর পরিমাণে কালেকশন আছে। অনেক কালেকশন, অনেক। একটু ধারণা দিচ্ছি আপনাদের। এটা বাঘা তোতা। এটা মেয়তি তোতা বলে, বাঘা তোতা বলে। আচ্ছা এই তো বয়স কম মনে হচ্ছে। হ্যাঁ বয়স 2 দাঁত কেবল। 2 দাঁত কেবল এগুলো বয়স। আচ্ছা অনেক সুন্দর। এই দেখেন শিরোহী পাঠা। আচ্ছা এই তো হাইট কত যাবে ভাই? এটা 41 পার 42 পার হয়ে যাবে। 42 হবে। এগুলো মোটামুটি 6 দাঁত 8 দাঁতের মধ্যে। আর কাছে যাচ্ছে না, ও তো খুব ভয়ঙ্কর। দুই পাশে বাঁধা আছে। বুঝছেন, ওকে বীজ দিতে হলো 3-4 জন ধরে বীজ দেওয়া লাগে। সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও পাশে আগাচ্ছি আমি, হ্যাঁ? ও পাশে একটু কিছু দূর থেকে একটু দেখাই ভাই। এগুলো কি জাতের ভাই? এগুলা বিটল। বিটলটা এটা আপনার হায়দ্রাবাদি নাগরানা, বুঝতে পারলেন? নাগরানা হায়দ্রাবাদি বিটল বাচ্চা, 2 দাঁত করে বাচ্চা এগুলা। এগুলো না? ওটাও 2 দাঁত, এটাও 2 দাঁত। আচ্ছা, এই যে দেখেন বিটল পাঠা, বাচ্চা কোয়ালিটি, এগুলো অল্প বয়সে। হ্যাঁ, এই যে একটা আছে, এটাও অল্প বয়স। হ্যাঁ, পাঠার মধ্যে ঢুকে গেছি ভাই। 2 দাঁত করে। আচ্ছা, 2 দাঁত করে ভাই? জি জি জি। এই যে একটা, এই যে একটা, এগুলো সব অল্প বয়সের। জি জি জি, এগুলো সব অল্প বয়সের। আচ্ছা আসেন ভাই, এই পাশে দেখেন বিরাট কালেকশন আছে, চলেন চলেন। জি, এই যে এটাও 2 দড়িতে বাঁধা। জি, এটাও পাঠা, এটা তোতাপুরি পাঠা। হ্যাঁ, এই দেখেন এটা বিটল পাঠা, এটা বিটল পাঠা মাশাআল্লাহ। ভাই হাইট দেবে কত? এটা 43 ইঞ্চি হাইটই আছে। মুখ দেখেন, দাঁতে কয়টা চলে ভাই? 6 দাঁত, যে নতুন 8 দাঁত। নতুন 8 দাঁতের। এটা বিটল পাঠা। হ্যাঁ, এই যে দেখেন, নিচ থেকে দেখালে আর ভালো হয়। এই যে তোতাপুরি, এটা বাচ্চা সাইজ তোতা পাঠা, তোতাপুরি পাঠা 4 দাঁত হবে। 4 দাঁত, জি। আচ্ছা, আরো কিছু আছে দেখেন। এটা গুজরি পাঠা, গুজরি পাঠা। আচ্ছা, এগুলো হচ্ছে গুজরি পাঠা। হ্যাঁ, এগুলো সব বয়স কি 6 দাঁত 8 দাঁত? এটা নতুন 8 দাঁত। এ তো বড় ভাই, হাইট অনেক বিগ সাইজ, অনেক। 40 পার, 42 ইঞ্চি। 42 আপ, জি। 42 ইঞ্চি হাইট। এবং শুধু হাইট না, লম্বা দেখছেন? হ্যাঁ হ্যাঁ, গরু এত বড় লম্বা হয় না, অনেক আপনার গরু। শুধু হাইটে যাবে না, এই এদিকেও লম্বা বেশি। জি, মাশাআল্লাহ। এই দেখেন আরেকটা, এটা অনেক সুন্দর। আচ্ছা, এটা জিবলা। আরো পাঠা আছে আমার ভিতরে, আমি বাই করতে পারিনি। হ্যাঁ, আচ্ছা, আরো বড় বড় পাঠা আছে, আমি বাই করতে পারিনি। এটা দাঁত হালকা জিবলা, এটা 6 দাঁত, যে 8 দাঁত নতুন। এটাও 8 দাঁতের ছাগল, খুব সুন্দর। এটা 8 দাঁতের। হ্যাঁ, চলেন, এই যে প্রচুর বড় দেখেন ছাগল, এই দেখেন বিটল ছাগল। এটা বিটল পাঠি, মেয়ে ছাগল। আপনারা অনেকজন চাইছিলেন, এই যে ওরাম দুটো ঠিক আছে। এর বাচ্চা এই পাশে কি করে ঢুকছে? এটার এই 2 বাচ্চা, 2টা বাচ্চা, এই একটা বাচ্চা, একটা বাচ্চা। আচ্ছা, এই ছাগলটা দেখেন, তোতাপুরি ছাগলের 2টি বাচ্চা হয়েছে। পাঠাটা আচ্ছা, বাচ্চা মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। কিন্তু ব্যান্ড একটু কম আসছে। কেন ব্যান্ড কম আসছে বলেন তো? কেন ভাই? একটাই কারণ, এটা আমার ওপারের মাল, ওপারেরই বীজ ছিল। ও আচ্ছা আচ্ছা, ব্যান্ড একটু কম আসছে। কিন্তু ব্যান্ড কম আসলেও পাঠা ওই দেখলেন না, অনেক বড় হাই কোয়ালিটি পাঠা আছে যেগুলো ব্যান্ড কম, ওই জাতের পাঠা পাইছে। ও আচ্ছা আচ্ছা, বাচ্চা ভালো হবে। বাচ্চা কেবল 5 দিন বয়স চলছে। 5 দিন বয়স চলছে। কি 2টা পাঠি? একটা পাঠা, একটা পাঠি। একটা পাঠা, একটা পাঠি, 2টি বাচ্চা সহ। এটা তো ভাই ছাগল কয় দাঁত ভাই? এটা 4 দাঁতের ছাগল। 4 দাঁত ছাগল। আচ্ছা, দেখেন দুধ খাচ্ছে। আচ্ছা, এই বাচ্চাটা কি এই ছাগল নাকি ভাই? ওই বাচ্চাটা কালকে হয়েছে, একটাই বাচ্চা। জি, আচ্ছা, দেখেন ছাগল দেখলে পছন্দ হবে না। 4 দাঁত আর একটাই বাচ্চা হয়েছে। বাচ্চাটা কি সুন্দর দেখেন, কি সুন্দর রূপের বাচ্চা হয়েছে। এটা আমার এখানকার পাঠার বিশেষ, অনেক সুন্দর। ও আচ্ছা আচ্ছা, মুখ তো মাশাআল্লাহ, মুখ বাঁকা হবে মানে কি, অনেক মুখ বাঁকা হয়ে গেছে। জি, অনেক দেখেন বাচ্চা সহ একটাই বাচ্চা হয়েছে। একটাই বাচ্চা। এই ছাগলটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে বাচ্চা এরকম আসবে। আচ্ছা, আরো কিছু আছে, বাচ্চা দুধ খাচ্ছে। এটা বিটল ছাগল। এটা বিটল ছাগল, এই যে দেখাইছি একবার। যদি ভালো লাগে ওনার সাথে কথা বলতে হবে। এই যে এটা বললাম ভালো, 4 দাঁতের ছাগল। জি জি জি, 4 দাঁতের ছাগল। কালোটা এটা পাঠা? এটা তোতা পাঠা ভাই? পাঠি বাচ্চা। পাঠি। আচ্ছা, এই যে এগুলো নিতে পারেন আপনারা। জি, আচ্ছা, এই যে পাশে একটা আছে 2 দাঁতের। এটা পাঠি বাচ্চা। এটা 2 দাঁতের, সুন্দর। লালটা ভাই? ওটা পাঠি। এটাও পাঠি। হ্যাঁ, এই যে এগুলো সব দাঁতে কম। হ্যাঁ, দাঁতে এগুলো কম দাঁত। আপনারা তারপর দেখে নিন, সমস্যা নাই। পাঠি, এই দেখেন শিরোহী ছাগল, ভরপুর প্রেগনেন্ট। আচ্ছা, এটা ভরপুর প্রেগনেন্ট। কয় মাস যাবে ভাই এটা? 4 মাস প্লাস। 4 মাস প্লাস, 4 মাস। এগুলো 6 দাঁত হয়েছে, 8 দাঁত এরকম? সর্বোচ্চ 6 দাঁত। সর্বোচ্চ 6 দাঁত। এই যে ফুল গাবিন, অনেক সুন্দর। ওলান তো নেমে যাচ্ছে ভাই। হ্যাঁ, দ্বিতীয় প্রেগনেন্ট তো। ও আচ্ছা, খুব বড় হাই কোয়ালিটি মাল। এই যে হরিয়ানা দেখেন, একবার টানা ভিডিও করে দিচ্ছি যাতে আপনার সুবিধা হয় দেখতে। এটা হরিয়ানা গুলো কেমন দাঁত থেকে কেমন দাঁতে আছে ভাই? এটা সব নতুন, 2 6 থেকে দাঁত, 4 দাঁত, 6 দাঁত এরকম সব। হ্যাঁ, আচ্ছা। নতুন 8 দাঁত থাকতে পারে সর্বোচ্চ। তৃতীয় প্রেগনেন্ট 2-1টা আছে, কিন্তু দ্বিতীয় প্রেগনেন্ট সব বেশিরভাগই ভাই জানা। বুঝতে পারছেন? কারণ দ্বিতীয় প্রেগনেন্ট না হলে বাচ্চা 2টা কম হয়, আর বাচ্চা ভালো হুষ্টপুষ্ট হয় না, এই জন্য দ্বিতীয় প্রেগনেন্ট করছি সব। জি জি, বুঝতে পারছেন? অল্প বয়সের মাল আমি কবে করি। ঠিক আছে, এই যে দেখেন তোতা, অনেক সুন্দর তোতা। এগুলো সব অল্প বয়সে? হ্যাঁ, অল্প বয়সী। এই দেখেন তোতা, জি সুন্দর। দেখছেন, প্রত্যেকটা কোয়ালিটি ভালো, প্রত্যেকটা কালেকশনে ভালো, ফার্স্ট ক্লাস কালেকশন। এই দেখেন হরিয়ানা, কি সুন্দর, আল্লাহর রহমতে সুস্থ সবল একদম, চিকচিক করতেছে, বডিও মাশাআল্লাহ। পেটের 2 পাশে গ্যাপ নাই। হ্যাঁ, ওলান 2টাই ঠিক আছে। তারপর যখন নেবেন আপনারা দেখে নেবেন। হ্যাঁ, সমস্যা নেই। এই দেখেন হরিয়ানা সুন্দর। আচ্ছা ভাই, এগুলো কি আপনাদের জমি নাকি? হ্যাঁ, এই যে এখানকার হানান ভাইরা জমিও টমেটো। হ্যাঁ, আমার ভাস্তে, আমার ভাস্তের। আচ্ছা, এই যে হরিয়ানা ছাগল,
এগুলো কম বয়স ছাগল, এগুলো নিতে পারেন। ওই ওগুলাও তোতা। এই যে বিটল দেখেন, ওটা বিটল। হ্যাঁ আচ্ছা বিটল দেখেন, হ্যাঁ একটু দেখাই। বিটল সুন্দর বিটল কালেকশন। মানে আজকে ছাগল রাখার জায়গা নেই, আজকে ছাগল রাখার জায়গা নেই। ওই দেখেন শুইতেছে, সব অল্প বয়সে, 2 দাঁত 4 দাঁত, পাটা পাটি মিলিয়ে সব ভালো ব্র্যান্ডের। ভিতরে প্রচুর মাল আসেন, ভিতরে অনেক মাল, এগুলো নিতে পারেন। প্রচুর পরিমাণ মাল, আসলে দেখানো এভাবে কষ্ট হয়ে যাচ্ছে, তারপরেও দেখাই আপনাদেরকে। ভিডিও একটু বড় হলেও মনোযোগ সহকারে দেখেন। এই যে প্রচুর পরিমাণে কালেকশন, অনেক সুন্দর কালেকশন সব ভাইজান। এই দেখেন তোতা কি সুন্দর, এই দেখেন হরিয়ানা কি সুন্দর, এই যে বিটল অনেক সুন্দর দেখেন, যেমন হাইট তেমন সুন্দর, তেমন কালার। গাবিন আছে নাকি? ভরপুর গাব, ভরপুর গাব, একদম ভরপুর, নরমাল গাব না। জি জি, দেখছেন উচ্চতার, দেহ দেখছেন, উচ্চতা ভালো, দেহ ভালো, ফুল গাবিন। হ্যাঁ এটা বিটল দেখছেন কি সুন্দর। দেখি বাবা, এই যে এগুলা বেশিরভাগই ভাইজান, হ্যাঁ এই পাশে যে ছাগলগুলো না বেশিরভাগই আমার সারের জন্য। ও আচ্ছা, বুঝতে পারছেন, আমি সারের নাম বলছি না, ঠিক আছে। আমার সবচেয়ে প্রিয় একটা সার বর্তমানে, এবং আজীবন আমি আশা রাখি আমার এই সারের সাথে যত জনম বাঁচবো সেত জনম আমার সারের সাথে সম্পূর্ণ কথা কাজে মিল থাকবে। আচ্ছা, সারের আগে পিছে সবকিছু আমি দায়িত্ব নেবো ইনশাআল্লাহ। বুঝতে দোয়া করেন আপনিও। আচ্ছা দেখাই, একটু দেখাই, এবার ছাগলগুলো একটু দেখাই দিই। এটাও বিটল, এটাও বিটল, হ্যাঁ এগুলো বিটল, সব কম বয়সী ছাগল। হ্যাঁ এটাও বিটল, এটাও বিটল, হ্যাঁ আচ্ছা, ওই যে ওইটাও বিটল, লাল কালার বিটল, হ্যাঁ অনেক সুন্দর দেখছেন, এই যে সব সুন্দর, অনেক হাই কোয়ালিটি। আচ্ছা তারপরে এখানে তোতা আছে, কিছু শিরোহী আছে, ওটা গুজরি শিরোহী, এটা তোতা। আচ্ছা ওই দেখেন সোজাত পাঠা দেখলেন না ওখানে, এই সোজাত, এই দেখেন এই পাশে আসেন, এই পাশে পাঠি ভরপুর প্রেগনেন্ট, এটা বাচ্চা দেবে। হ্যাঁ সোজাত, আচ্ছা ফুল গাব আছে, এটা একদম ফুল প্রেগনেন্ট, ফুল প্রেগনেন্ট একবারে। তারপরে দেখেন, এই দেখেন হরিয়ানা পাঠা, হরিয়ানা পাঠা, ওই যে ওই পাশের ওটা বিটল পাঠা, এই যে বিটল পাঠা। আচ্ছা এই দেখেন হরিয়ানা কি সুন্দর দেখছেন, হ্যাঁ হরিয়ানা। এই হরিয়ানা গুলো কি হরিয়ানা বলে ভাই? এটা শঙ্কর সিং এর হরিয়ানা, শঙ্কর সিং এর হরিয়ানা বলে, আর একটা স্ক্রু সিং আছে। হ্যাঁ আচ্ছা, এটাও তোতা পাঠা, খুব সুন্দর। এটা এই মুখে ব্যান্ড বলো, এগুলো হাইট যাবে 40 পার? হ্যাঁ 41 42 40 41 42 পার হয়ে যাবে। এই বাবা, এই দাঁড়াও, এই যে পাঠাগুলো কালেকশন সুন্দর। আচ্ছা এটা কি ক্রস ভাই? হ্যাঁ এটা ক্রসবিট, এটা ইন্ডিয়ান ক্রসবিট, বাংলাদেশি না, হরিয়ানায়, কিন্তু কান্ডা ভাজাসেন নি তাই। হ্যাঁ বুঝছেন, কিন্তু মাশাআল্লাহ বডি গুলো বললাম, ওই যে সাদা কালো একটা বিটল খুব সুন্দর, এই যে এটা, হ্যাঁ এটা খুব সুন্দর দেখাইছে, এটা সুন্দর কালেকশন যেগুলো আছে, এই দেখেন ভালো, সব ভালো আল্লাহর রহমতে, সব ভালো মাশাআল্লাহ। এই যে শিরোহী গুজরি কালেকশন অনেক সুন্দর সব, এই যে এটা সুন্দর, এই যে একটা দেখাই, সবই সুন্দর। আপনি যেটা মন চায় আপনারা এসে নিয়ে যেতে পারেন। জাস্ট আপনাদেরকে একটু, ওটা হিট আসছে ভাইজান, ওই গুজরিটা হিট আসছে, ওটা হিট আসছে, হ্যাঁ বীজ দিতে হবে। জাস্ট আপনাদেরকে একটু ধারণা দেওয়া হলো ভাই। হ্যাঁ এটা এক মিনিট, এটা তোতা, এটা ভালো। এই যে এগুলো মোটামুটি ওরকম অনেক সুন্দর ব্র্যান্ডের। এই দেখেন, এই দেখেন শিরোহী দেখছেন কি সুন্দর শিরোহী, মানে আল্লাহ নিজে হাত দিয়ে মানান বানাই দিয়েছে। তো আজকে ছাগলগুলো আপনার সে প্রত্যেকটা বডি ভালো, বডি ভালো এবং ফার্স্ট ক্লাস আল্লাহর রহমতে। হ্যাঁ ফার্স্ট ক্লাস, যে বলতে হবে এটা ভাইয়া, বলতে হবে, আর বডি ভালো আছে। হ্যাঁ এটা তোতা, এটা খুব সুন্দর লাগছে। আচ্ছা এই তোতা বড়ি, হ্যাঁ এই যে সুন্দর, অল্প বয়স ছাগল, এখন ফুল প্রেগন্যান্ট আছে, আপনার অল্প দিনে বাচ্চা হবে এরকম আছে। শিরোহী কি সুন্দর বাচ্চা সাইজ পাঠি, এটা বাচ্চা সব। হ্যাঁ ওই দেখেন ওইটা কারলি হরিয়ানা, এটা কারলি কোঠা জি। ও আচ্ছা খুব ভালো, ওলান দুইটাই সুন্দর, দুধ খুব সুন্দর। এই যে তোতা, এই যে তোতাপুরি, এটা তোতাপুরি, বিভিন্ন রকম কালেকশন। এটা হরিয়ানা কালেকশন, বডি গুলো ভালো, চিকচিকে বডি। হ্যাঁ ওই পাশে একটা শিরোই না কি ছাগল দেখলাম, ওলান ভালো। এই যে এটা গুজরি ছাগল, গুজরি না, হ্যাঁ ওটা গুজরি। আবার এই যে তোতা, এটারও ইয়ে ভালো, খুবই সুন্দর লাগছে। এটারও বান ভালো। হ্যাঁ এটাই দেখছি, হ্যাঁ এটা দেখছি, এটা বান দেখেন, খুবই সুন্দর বান। এইগুলো তো তার দাঁত কেমন দাঁত এগুলো? এটা 4 দাঁতের, আর এটা ওটা 4 দাঁত, যে 6 দাঁত হয়েছে, 6 দাঁত। দুইটাই ওলান দেখেন কত সুন্দর ওলান। হ্যাঁ এগুলো আপনারা মোটামুটি নিতে পারেন। আচ্ছা এই পাশে আরো কিছু আছে, ওই সাইডে। হ্যাঁ আচ্ছা একটু ক্রসবিট যে ছাগলগুলো আছে সেগুলো আপনাদেরকে একটু দেখাই। এটা অনেকে পিওর বিটল বলবে, আমি পিওর বিটল বলি না, এটা উন্নত ক্রসবিট বিটলের। জি কিন্তু 100 সবকিছুর বৈশিষ্ট্য আছে। এই চোখ সাদা, লম্বা চড়া কালার, হ্যাঁ জি, ভরপুর প্রেগনেন্ট, মিনিমাম 3.5 থেকে 4 মাস কিন্তু প্রেগনেন্ট আছে। এইরকম সেম কালার একটা কিন্তু 100% বিটল আমি আপনাদের দেখাইছি। হ্যাঁ এই পাশে দেখেন আরো আছে, এই দেখেন, এই যে ক্রসবিট, খুব সুন্দর দুধের বান দেখছেন কি সুন্দর লম্বা চড়া।
প্রত্যেকটা দুধের খুব শক্তিশালী ভাইজানেরা। এই যে এগুলো সব বয়সে কম আছে, অনেক সুন্দর। 2 দাঁত 4 দাঁত 6 দাঁত অদাঁত সব অনেক মিলিয়ে সুন্দর আছে। দেখেন, অনেক সুন্দর। দেখাইলাম এগুলো, এই দেখেন এই যে এটার ভিতরেও আছে। এই সাইডটা একটু একটু ক্যামেরায় ধরেন। আচ্ছা এই যে দেখেন, ক্যামেরায় ধরে তারপরে ভিতরে ঢুকবেন না এখনই ঢুকবেন? আচ্ছা ওদিক থেকে ঘুরে আসি। হ্যাঁ আচ্ছা আগে ভিতরে ঢুকি, চল ভিতরে ঢুকি। আগে ভিতরে ঢুকি, চলো একটু দেখাই। এটা একটা নতুন সুন্দর একটা ডিজাইনে সাইড করতে চাচ্ছি আমরা আর কি। ও আচ্ছা, অনেক সাইড বাড়াবো ভাইজান, আল্লাহর রহমতে। আল্লাহ জায়গাও আছে প্রচুর, তারপরে ধরেন আপনার খামারের সাইডও মোটামুটি ধরেন বাড়ানোর ইচ্ছা আছে বহু সাইডে। সব ক্রসবিট। হ্যাঁ হ্যাঁ এই দেখেন দুইটা বাচ্চা কি সুন্দর দেখছেন, এই যে পাঠির বাচ্চা দুটাই, সেই সুন্দর মেয়তি তোতা বাচ্চা দুটাই। ও আচ্ছা, ঠিক আছে। এগুলো বয়স কেমন ভাই? এটার বয়স 3 মাস করে চলতেছে। এই মা কোনটা ভাই? এর মা হচ্ছে ওই দেখেন, ওই যে ওইটা মুখ সাদা ওইটা, এইটা? হ্যাঁ গুজরির হরিয়ানার ক্রস এটা। ও আচ্ছা, মায়ের দুধ দেখছেন কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন কেমন ছাগলে কেমন বাচ্চা। হ্যাঁ অনেক সুন্দর দেখছেন। কয় দাঁত ভাই এটা? এটা 6 দাঁত, যে নতুন 8 দাঁত চলছে। আচ্ছা এই পাশ থেকে শুরু করি, এই পাশে দেখেন তোতার গছ আছে এখানে, এই যে এখান থেকে শুরু করে দেখাই আপনাদের। এই ছাগল এটা বিটল আর তোতার ক্রস দুইটা মিলে। তোতার গছ, প্রত্যেকটা ছাগলই ভালো, অনেক সুন্দর। আচ্ছা এই দেখেন দেখেন হরিয়ানার ক্রস কি হরিয়ানার বড়, হাই cross। কোয়ালিটি, এটা সুন্দর ভালো কোয়ালিটি। আর এই যে মা, মা এসে বাচ্চার কালার মাশাআল্লাহ সে আসছে। এই যে মা প্রেগনেন্ট হয়েছে তো, এই জন্য দুধ খাতে দেন আর কি। ও আচ্ছা, দুধ ধরে ধরে খাওয়াতে হয়। খা খা খা। দেখেন খুব সুন্দর দুটো, এই পাশে একটা অনেক সুন্দর। এটা কিন্তু সুন্দর ছাগল। সর্বপ্রথম এই যে ওলান দেখায় আপনাদের, এই যে দুটো ওলানই কিন্তু ঠিক আছে। দাঁতে কয়টা ভাই? দাঁতে অল্প অল্প না? আচ্ছা আচ্ছা, 4 দাঁত। 4 দাঁত, অল্প বয়স। আজকে তো দাঁত দেখানোর সময় নেই, সময় নেই, তারপরে হ্যাঁ, এটা হ্যাঁ, এটা 2 দাঁত। 2 দাঁত এগুলো তারপর দেখে এটা নেবেন খুব আপনারা। সুন্দর, এই যে সব এই যে খুব একটা সবই আছে। খুব সুন্দর। এই যে সব ক্রসবিট, বয়সও কম, বয়সও কম, সব ক্রসবিট। এই দেখেন দুধের মান দেখছেন কি সুন্দর। এই যে সব দুধ ভালো না ভাই এটা? হ্যাঁ অনেক সুন্দর। এটা কিন্তু শুদ্ধ দুধ ভালো। এই যে একটা ক্রসবিট। আচ্ছা এই দেখেন এটা যমুনা পারি ক্রসবিট, আর এটা 100 পাথিরাজ কিন্তু। এটা? হ্যাঁ ও আচ্ছা, পাথিরাজ এপার দেয়নি, এই পাশে রাখছে ভুল করে এবার বাইরে ফেলছি। হ্যাঁ এটা পাথিরাজ অরিজিনাল। আচ্ছা এই যে এটাও ক্রসবিট বিটলের। এটাও ক্রসবিট। এটাই দেখেন হরিয়ানা ক্রসবিট, এটা বাচ্চা হরিয়ানা সুন্দর। 100ই বলবে অনেকে, কিন্তু আমি 100 বলবো না ভাই, যেটা সত্য সেটাই বলবো। হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান ক্রসবিটের পেটে থেকে হয়েছে মোটামুটি 90-95%। আচ্ছা এটাও খুব ভালো। আসেন বেলা চলে গেছে, বাইরে দেখে শর্টকাটে। বুঝতে পারছি, প্রত্যেক ক্রসবিট ভালো। ওই যে দুধের ওলান দেখাই দিলাম, দাঁত যেমন আছে তেমন আপনারা দেখে নেবেন। হ্যাঁ এটা অনেক সুন্দর, সব সুন্দর সুন্দর, সব সুন্দর, সব সুন্দর। আচ্ছা এই যে এটা হরিয়ানা, এই যে হরিয়ানা, 100 হরিয়ানা বাংলা এখানে। আচ্ছা এগুলো ভালো আছে সব কিছু। হ্যাঁ এই যে দেখেন এটা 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 হরিয়ানার, কিন্তু কিন্তু ইন্ডিয়ান ক্রসবিট, ইন্ডিয়ান ক্রসবিট। হ্যাঁ এই যে দেখেন সিংমিং সব কিছু ভালো। সব এগুলো কিন্তু দাঁতে কম ভাই। হ্যাঁ এগুলো দেখে নেবেন আপনারা। আচ্ছা এবার দেখে নিতে হবে। আসে জি ভাই দেখেন পেটে লাগবে। আচ্ছা এটা মেয়ে ছাগল না ভাই? লালটা? জি জি। আচ্ছা এই যে উলান দুটো ঠিক আছে। আচ্ছা এটা ভাই, এটা এটা প্রেগন্যান্ট আছে, এটা প্রেগন্যান্ট আছে, হরিয়ানা। এটা মারামারি করবে, পেটে সমস্যা হয়ে যাবে। ওটাই তো ভাবছি আমি। জি আচ্ছা এবার একটা আছে, এটাও খুব হাই কোয়ালিটি বিটল আর হরিয়ানা ক্রসবিট। এটা 100 বিটলের সমানই প্রায়, দেখছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বিশাল ছাগল। এ তো হাইট ভালো আর লম্বা ভালো। এটা অনেক বড়, বড় ছাগল কিন্তু। হ্যাঁ ক্যামেরার মধ্যে দেখানো যাচ্ছে না, অনেক বড়, বুঝতে পারবেন না আপনারা, আসে দেখতে হবে ভাই। হ্যাঁ এই যে এই লালটাও একই সেম সেম সাইজ। এটাও 100 হরিয়ানা কিন্তু। জি এটাও সেম সাইজ। এই যে দেখেন এগুলো মোটামুটি যেমন বয়স আছে তেমনই আছে, আপনি দেখে নেবেন। আচ্ছা এই পাশে এটাও ক্রসবিট, হরিয়ানা ক্রস। এটাও ক্রসবিট। আচ্ছা এই দেখেন বাচ্চা, বাচ্চা সুন্দর বাচ্চা, সুন্দর বাচ্চা। এই দেখেন বাতাসি, বাতাসি রে ভাই? আচ্ছা এগুলো কিন্তু বাতাসি। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। এই বাতাসি পাঠা আছে আপনার কাছে? হ্যাঁ বাতাসি পাঠায়ের আগে ছিল আমার কাছে, বর্তমানে নাই। বর্তমানে নেই না। আচ্ছা বুঝতে পারছি। এটা কি বাতাসির পরিবর্তে এখন বিটল দিয়ে বীজ দেওয়া আছে। বিটল দিয়ে বীজ দেওয়া আছে। হ্যাঁ এটাও ক্রসবিট, খুব সুন্দর। ক্রসবিট। এই যে ওলান কিন্তু দুটো সুন্দর আছে, অনেক সুন্দর। বড় সরো ছাগল। হ্যাঁ বড় সরো ছাগল, প্রত্যেকটা ছাগল ভালো, সবই সুন্দর। ওই যে ওলান, প্রত্যেকটা ছাগল ওলান ভালো। ওই দেখেন, এই দেখেন, এই যে বাচ্চা কোনো না ভাই? হ্যাঁ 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 মাশাআল্লাহ। এই যে সেই বড় ছাগল, এই যে দুধে ওলান দেখেন। এই যে বাচ্চা, একটা বাচ্চা হয়েছে সুন্দর। আচ্ছা এই দেখেন দেখেন ছাগল ক্রসবিট ছাগল, বিশেষ করে দুধের ওলানগুলো দেখেন মাশাআল্লাহ সব ভালো, অনেক সুন্দর। আল্লাহর রহমতে। এই যে এটাও ক্রসবিট, ক্রসবিট। এই দেখেন ক্রসবিট। আচ্ছা ওইটাও ক্রসবিট। হ্যাঁ সব ক্রসবিট। এটাও খুব বড় হাই কোয়ালিটি ক্রসবিট, ভরপুর প্রেগনেন্ট। এটা এগুলো ভরপুর পেকে না? হ্যাঁ বিটলের ক্রস, খুব বড়। এটাও বিটলের ক্রস, বিশাল বড়। এগুলো কম বয়সে? হ্যাঁ কম বয়সী কম দাঁতের। বয়সে। আচ্ছা এই দেখেন এই পাশে দেখেন
অনেক সুন্দর দেখছেন, এই যে খুব বড় বড়। জাস্ট একটু দেখাচ্ছি আপনাদের, দেখে রাখুন। হ্যাঁ, প্রচুর কালেকশন। আর আলো চলে যাচ্ছে, জি আলো চলে যাচ্ছে। দুধের বান্টান সব, একটা ওলানো দেখলাম না, ছোট বড় আছে, সবগুলো সমান, সবগুলো সমান। এই যে অনেক সুন্দর, এটা বড় সরো বড় হাই কোয়ালিটি, এগুলো হাই কোয়ালিটি, এগুলো বড় ছাগল, সব ইন্ডিয়ান ক্রস বিট। জি এই যে কি সুন্দর, বলে হচ্ছে খাসি, খাসির মতো বডি, অনেক সুন্দর। প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট আছে না? ফুল প্রেগনেন্ট এটা, অনেক সুন্দর। বুঝতে পারছি। এটাই তো মোটামুটি ছিল, আরো কিছু আছে এখন, আরো বহুত দেখার তো অনেক কিছুই আছে, জি, কিন্তু এখন তার বেলা নাই। জি জি, বুঝতে পারছেন। এখনো যত মাল দেখালাম প্রায় 0.5% মাল আছে আমার এখনো দেখানো বাকি। ও ঠিক আছে, পরিপূর্ণ মাল আমার দেখানো সম্ভব না। জি, মাল আল্লাহ যদি বাঁচা রাখে ইনশাল্লাহ। আমার কথা, যে কাস্টমার বা যিনি মাল কিনবেন বা খামার করবেন বা পুষবেন বা যেটাই করেন না কেন, সরজমিনে উপস্থিত হয়ে দেখে শুনে মাল কিনবেন। আমি বারবার একটা কথাই শুধু অনুরোধ করব, সবাই দেখে শুনে টাকার জিনিস দেখে শুনে নেবেন, না দেখে কোনো জিনিস কিনবেন না। আচ্ছা, কাছে যায় উপস্থিত হয়ে আমার এই জায়গায় আসে পরিদর্শন করে, বা আরো 10 জায়গায় পরিদর্শন করবেন যে এরকম আছে কিনা। শুধু ছাগল থাকলেই হবে না, সেখানে পাঠাও থাকতে হবে। আমার এখানে 13 প্রজাতি পাঠা আছে, বর্তমানে 72 পিস পাঠাই আছে শুধু। বুঝতে পারছেন তো? এরকম পাঠার কালেকশন কেমন, ছাগলের কালেকশন কেমন, রাখার জায়গা কেমন, সব হিসাব নিকাশ করে সেই জায়গায় যে মাল নেবেন। তাছাড়া বর্তমানে খামারির অভাব নাই। বুঝতে পারছেন? 10টা 20টা মাল কিনে বেচলেই খামারি হওয়া যায় না ভাইজান। আমরা এত কালেকশন করি, তারপরে খামারি হতে পারি না, কারণ আমরা প্রেগনেন্ট হতেই বিক্রি করে দিই। প্রেগনেন্ট হতেই বিক্রি করে দিই, আমাদের বাচ্চা হওয়ার নাই, সুযোগ নাই, তারপরে বাচ্চা হয়ে যায় অনেক টাইমে। এই হলো বিষয়। হ্যাঁ, যে আজকে বাচ্চা সহ ছাগল দেখাইছি আপনাদের, বাচ্চা সহকারে আরো মেলা আছে, ওইসব দেখানোর সময় নাই, দেখাই নাই। ছাগল আছে, দুম্বা আছে। জি জি, হ্যাঁ, বুঝতে পারছি। এই হলো অবস্থান। এখন সবচেয়ে একটা কথাই বলবো, আপনারা সরজমিনে উপস্থিত হয়ে কিনবেন, ইনশাল্লাহ ঠকবেন না। এটাই আমার শেষ কথা। জি, আর এই যে কালেকশন আজকে হানান ভাই আপনাদেরকে দেখালো, এই কালেকশন আরো কালেকশন আছে, সবগুলো দেখানো না, সম্পূর্ণ দেখানো সম্ভব না। এর মধ্যে যদি আপনাদের প্রয়োজন হয় ছাগল, আপনি আসবেন, এসে দেখে যান, নেন আর না নেন ভিজিট করে যান। জি জি জি, অবশ্যই অবশ্যই, এটা সবচেয়ে বেটার। ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।